ব্যাক করে অন করে, তাই না? কোনোভাবে কাস্টমারের হাত থেকে এগুলো হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্ল্যাক টেক ভিডিওর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমরা দেখেন এখানে প্রিন্টারটি পাওয়ার অন করার সাথে সাথে একটি খারাপ শব্দ দিয়ে লাল বাতি জ্বলে উঠলো। তো এই সমস্যা থেকে সমাধানের জন্য আমাদেরকে প্রথমেই প্রিন্টারটির 5টি স্ক্রু খুলে তারপর টপ কভারটি খুলে ফেলতে হবে। এখানে আমি ভিডিওটি সংক্ষেপ করার জন্য এই 5টি স্ক্রু আগেই খুলে রেখেছি। তো এখন দেখতে পাচ্ছেন যে এখানে পিএফ সেন্সর অথবা বোর্ড অ্যাসেম্বলি এনকোডার যেটাকে আমরা বলি, সেটা পিএফ সেন্সর কেবলটি ওপেন অবস্থায় ছিল। এটি অনেক ক্ষেত্রে ইঁদুর কেটে নষ্ট করে ফেলতে পারে অথবা পিএফ সেন্সর ব্রোকেন হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনাদের এই সিমটমটি দেখা দিবে। তো এক্ষেত্রে আপনাদের এই কেবলটি রিপ্লেস করে নিলে অথবা পিএফ সেন্সর যদি ব্রোকেন থাকে সেটি চেঞ্জ করে নিলেই আপনাদের এই সমস্যা থেকে সমাধান পাবে। আর এখানে বলে রাখা ভালো যে সকল ইনজেট প্রিন্টারে এই একই সিমটম, সেটা এভাবে সমাধান করতে পারেন।